ভাই ইনভার্টার এসি থাকার পরেও বিদ্যুৎ বিল বেশি আসতেছে, ঘটনা কি আসলে? আসলে আপনি তো ইনভার্টার নিচ্ছেন অর্ধেক, এর জন্য বিল আপনার বেশি আসছে। অর্ধেক মানে? অর্ধেক মানে হচ্ছে এসির পার্ট সাধারণত দুইটা হয়। হ্যাঁ, দুইটা। একটা হচ্ছে আউটডোর আর ইনডোর। একটা হচ্ছে ইনডোর। এক্স্যাক্টলি। নরমাল ইনভার্টার এসি গুলোতে আউটডোরটা ইনভার্টার থাকে, ইনডোরটা ইনভার্টার থাকে না। আচ্ছা। কিন্তু আমাদের নোভার যে এটা হচ্ছে ডুয়েল ইনভার্টার। এটা আচ্ছা, ইনডোরটাও ইনভার্টার, আউটডোরটাও ইনভার্টার, মানে দুটোই ইনভার্টার। জি, এর জন্যই বিদ্যুৎ বিলটা খুবই কম আসে। আচ্ছা, তাহলে মেইনলি প্রবলেম যেটা হচ্ছে, আমরা যে এসি গুলো কিনে থাকি ইনভার্টার, সেগুলোতে আউটডোরটা থাকে হচ্ছে ইনভার্টার, জি, আর যেটা ইনডোর থাকে সেটা ইনভার্টার থাকে না, যে জন্য আমাদের বিদ্যুৎ বিলটা নন ইনভার্টার হ্যাঁ অনেক বেশি আসে। তো ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবো আমরা এসি? এই যে এটা দিয়ে দেখেন, এটা হচ্ছে 1.5 টন। 1.5 টনের এসি। আচ্ছা, আর এটা হচ্ছে 2 টন। এটা হচ্ছে 2 টনের। দুইটার লুকিং কি একই রকম দেখতে? জি, দেখতে হুবহু একই রকম, দেখতে সেম, জাস্ট হচ্ছে এটা 1.5 টন, এবং এটা হচ্ছে 2 টন। সাইজটা ছোট বড়। ভাইয়া এসিটা দেখতে তো খুবই সুন্দর, একদম জোস, মানে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দর একটা এসি। ভাই এটাতে ফিচার কি কি আছে আমাদেরকে যদি একটু বলেন, আর দেখান। অনেকেই আসলে এসি বলে যে কপার, কিন্তু আসলে কপার না। এই যে দেখেন, এটা সম্পূর্ণ ভিতরে কপারেট, তারপর নিচে যেটা হচ্ছে পাইপ, এটার ভিতরে সব কপারেট। আর এটার সাথে যে 10 ফিটের পাইপটা দেওয়া হবে, ওইটাও ফুললি কপারেট থাকবে। আচ্ছা, এটার বিটিও কত ভাইয়া? 24,000। 24,000। আচ্ছা ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের? ওয়ারেন্টি হচ্ছে এটার 5 বছর। 5 বছর? জি, 5 বছর। আর এটা আপনার আমাদের অফিসে বা শপে নিয়ে আসতে হবে না, এটা আপনার বাসাতেই আমরা গিয়ে ওয়ারেন্টিটা ঠিক করে দিয়ে আসবো। মানে 5 বছরের ভিতরে হোম সার্ভিস, বাসায় গিয়ে আপনি সার্ভিস করে দিয়ে আসবেন। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা, এবার মূলত আমরা একটু প্রাইসে আসি। এখানে আমরা এই পাশে দেখতে পাচ্ছি 1.5 টনের এসি ইনভার্টার, যেহেতু ডুয়েল ইনভার্টার। হ্যাঁ, তো এটা আসলে কি রকম প্রাইস? এটার প্রাইসটা আমি একটু জানতে চাচ্ছি। এটা আসলে আমরা রমাদান উপলক্ষে দিচ্ছি মাত্র 57,000 টাকা। 1.5 টনের ইনভার্টার এসি 57,000 টাকা। ওয়াও ভিউয়ার্স, তাও আবার ডাবল ইনভার্টার এসি আপনারা পেয়ে যাচ্ছেন 57,000 টাকায়, নোভা ব্র্যান্ডের সাথে, কিন্তু 5 বছরের হোম সার্ভিস আছে। আচ্ছা, এর পাশে দেখতে পাচ্ছি 2 টন, যাদের রুম অনেক বড়, মানে যাদের আসলে বড় রুম লাগবে, বড় এসি চাচ্ছেন, তাদের জন্য স্কয়ার ফিট বেশি, তাদের জন্য এই এসিটা 2 টনের। এটার আসলে কিরকম প্রাইস? এটা আমি একটু জানতে চাচ্ছি। এটা হচ্ছে 67,000 হবে। 67,000? জি, মানে 67,000 টাকায় ডুয়েল ইনভার্টারের নোভা এসি, সাথে 5 বছরের গ্যারান্টি তো আছেই নাকি? জি, খুবই জোস। তো ভিউয়ার্স, এই এসিটার সাথে আমরা যেগুলো পেয়ে যাচ্ছি, এখানে একটা স্মার্ট রিমোট পেয়ে যাচ্ছি ভিউয়ার্স, একদম ইউনিক। এটার সাথে আমরা ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি, আর সাথে কিন্তু ব্যাটারিও দেওয়া আছে ভিউয়ার্স, এক সেট। কপার পাইপ পেয়ে যাচ্ছি, এটা 10 ফিট, এবং এটা এক্সট্রা যদি আপনার লাগে সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে। ড্রেনেজ পাইপ পেয়ে যাচ্ছি, পুডিং পেয়ে যাচ্ছি, মানে এভরিথিং যা যা কিছু দরকার একটা এসির জন্য সবকিছু কিন্তু আপনারা পেয়ে। আচ্ছা, এখানে একটা কথা বলেছিলেন যে আসলে 1 লাখ টাকা পুরস্কার, ব্যাপারটা কি আসলে? আসলে এটা হচ্ছে যে 24,000। আচ্ছা, বিটিউ 24,000। বিটিউর কম যদি আমাদের কেউ দেখাতে পারে, তাহলে তার জন্য পুরস্কৃত 1 লাখ টাকা। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে 24,000 বিটিউ যদি কেউ প্রমাণ করতে পারে যেটা কম আছে, তাহলে এটা কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, পুরস্কার। ওয়াও, খুবই ভালো। আর এখানে এটার বারকোডও দেওয়া আছে, চাইলে উনি চেক করে দেখতে পারবে। আচ্ছা, এই যে বারকোডটা স্ক্যান করলেই সব দেখা যাবে। নরমালি 1.5 টন এসির দাম আমরা বিক্রি করে থাকি 67,000 টাকা। ওকে। আর 2 টনটা বিক্রি করে থাকি 78,000 টাকা দিয়ে। 78,000? তার মানে বোঝা যাচ্ছে যে পার এসিতে 10,000 টাকার উপরে ডিসকাউন্ট। জি। তারপরে আমাদের 1.5 টনের দামটা বলেছিলেন আপনি কত? 57,000 টাকা। 57,000 টাকা। এটা ঈদের অফার? ঈদের অফার। আচ্ছা, এটা তো পুরো মাস জুড়েই পাবে রোজার। হ্যাঁ, হ্যাঁ। আর এখানে 2 টন যেটা বলেছেন সেটা হচ্ছে গিয়ে 67,000 টাকা। দুইটাতেই ভিউয়ার্স 10,000 টাকা করে ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা দিচ্ছে শুধুমাত্র ব্র্যান্ড ইলেকট্রনিক্স। আচ্ছা, তো ব্র্যান্ড ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে কিন্তু আপনারা 1.5 টন এবং 2 টনের এসিতে 10,000 টাকা করে ছাড় পাবেন। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ারদের সুবিধাতে, আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারেন। এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে, চাইলে এখানে যে লোকেশন দেওয়া আছে এই লোকেশনে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে আপনাদের পছন্দ মতো এসিগুলো নিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাই, আরেকটা জিনিস, সেটা হচ্ছে এসি নেওয়ার পরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ফিটিং চার্জ। দেখা যায় 4-5 হাজার টাকা ফিটিং চার্জ চলে আসে। এটা আসলে এটা নিয়ে আমাদের কাস্টমারদের কোনো প্রকার প্রবলেম হবে না, কারণ এসি যে ফিটিংটা এটা সম্পূর্ণ আমাদের সব থেকে বহন করা হবে। উনি জাস্ট অর্ডারটা কনফার্ম করবে, যদি অ্যাডভান্স করতে চায় 1,000 বা 2,000 টাকা, দেন 3 থেকে 4 দিনের মধ্যে উনি এসির বাতাস খেয়ে তারপরে আমাদেরকে ফুল পেমেন্ট করবে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এসির যে অ্যাঙ্গেল গুলো, এগুলো কি আপনারা দিয়ে দিবেন? জি, সবগুলোই দিয়ে দিবেন। কিছু উনার কিনতে হবে না এক্সট্রা, শুধু পেমেন্ট করতে হবে যেটা 57,000 টাকা ওইটা। আচ্ছা, প্রাইসটা বললেন 57,000 টাকা আর 67,000 টাকা, এই টাকা ব্যতীত আর কোনো পেমেন্ট নাই? না, কোনো পেমেন্ট নেই। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা কি ঢাকার বাইরে বা ঢাকায় এটা কি ডেলিভারি চার্জটা ফ্রি কিনা, শিপিং চার্জ? ঢাকা আর চিটাগাঙ্গে সম্পূর্ণ ফ্রি। আমাদের গাড়ি গিয়ে দিয়ে আসবে, ফিটিংও করে দিয়ে আসবে, কিন্তু এর বাইরে যদি হয় তাহলে ডেলিভারি চার্জটা ফোনে আমাদের সাথে কথা বলে
অ্যাড করে দিবেন। আচ্ছা, তো ভিউয়ার্স যেটা হচ্ছে ঢাকা থেকে যদি কেউ নেন অথবা চিটাগং থেকে যদি কেউ নেন সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি। এখানে যে প্রাইসটা বলা হয়েছে সেটার বাইরে আর কোনো টাকা অ্যাড হবে না। যদি এর বাইরে হয়, ঢাকা চিটাগংয়ের বাইরে হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, যেহেতু আসলে অনেক বড় এসি এটা পিক আপে করে নিই। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু ওনাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি এবং লোকেশনটাও দেখিয়ে দিচ্ছি। ব্র্যান্ড ইলেকট্রনিক্সের 2টা শোরুম রয়েছে, মিরপুর শপ রয়েছে এবং এখানে রয়েছে এলিফ্যান্ট রোডে যেটা রয়েছে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, শেলটেক সিয়েরা কম্পিউটার সিটি। শপ নাম্বার হচ্ছে G11, নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে ওভার দ্য ফোনে কন্ট্যাক্ট করে ওনাদের সাথে আসতে পারেন। যাদের কাছে আসলে মিরপুরটা কাছে হবে তারা মিরপুরে যোগাযোগ করবেন, যাদের কাছে আসলে নিউ এলিফ্যান্ট রোডটা কাছে হবে তারা এখানে আসতে পারেন। ওনাদের কাছে কিন্তু এসি ছাড়াও ফ্রিজ, টিভি থেকে শুরু করে আরও যে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো রয়েছে সবগুলো আপনারা পেয়ে যাবেন, একদম A to Z সবকিছুই পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।